সুন্দরপুর জঙ্গলে সব প্রাণী খুব সুখে শান্তিতে দিন কাটাত। হরিণ ঘাস খেত, খরগোশ লাফাত, মন্টু বানর গাছ থেকে গাছে দোল খেত। কিন্তু একদিন হঠাৎ সূর্যের তাপ ভয়ঙ্করভাবে বেড়ে গেল। নদীর জল শুকিয়ে গেল, গাছের পাতা হলুদ হয়ে গেল। সবাই আতঙ্কে পড়ল। ন্যারেকার বলল, এক রাক্ষসে জাদুকর জঙ্গলের সব বৃষ্টি চুরি করে দূরের বিশাল রংধনু পাহাড়ের চূড়ায় বন্দি করে রেখেছে। পিপাসায় কাতর শেরু সিংহ গর্জে উঠল, এই জাদুকরকে আমি ছাড়ব না, কিন্তু পাহাড়টা এত উঁচু, কিভাবে উঠব? পরের দিন বনের সব পশু পাখি একটা সভায় বসল। বৃদ্ধ প্যাঁচা তার প্রাচীন বই খুলে বলল, রংধনু পাহাড়ের চূড়ায় আছে একটি ঘুমন্ত মেঘ। কেউ যদি তাকে গায়ে সুরসুরি দিতে পারে তাহলেই তার ঘুম ভাঙবে আর বৃষ্টি হবে। গজরাজ হাতি বলল, আমি যাব, আমার সুর দিয়ে মেঘকে নামিয়ে আনব। কিন্তু যখন সে পাহাড়ে উঠতে গেল, খাড়া পথরে এক কদমও এগোতে পারল না। শেরু সিংহ চেষ্টা করল, কিন্তু সেও পিছলে পড়ে গেল। মন্টু বানর হেসে বলল, এটা গায়ের জোরের কাজ না, আমি গাছে চড়তে পারি। সে দ্রুত অনেকটা উপরে উঠল, কিন্তু পাহাড়ের উচ্চতার সামনে সেও নিস্তেজ হয়ে গেল। হতাশ হয়ে সবাই বলল, তাহলে কি আমরা না খেয়ে না পান করে মরব? ঠিক তখন ছোট্ট টুনটুনি পাখি এগিয়ে এলো। সে শান্ত স্বরে বলল, বন্ধুরা, আমরা একা একা চেষ্টা না করে সবাই মিলে চেষ্টা করলে কেমন হয়? শেরু অবাক হয়ে বলল, তুমি এত ছোট পাখি, তুমি কি করবে? টুনটুনি আত্মবিশ্বাসের সাথে বলল, গজরাজ দাদা পাহাড়ের নিচে দাঁড়াবে, তার পিঠে তুমি শেরু ভাই উঠবে, তোমার কাঁধে মন্টু উঠবে। মন্টু লাফ দিলে আমি উড়ে মেঘের কাছে পৌঁছে যাব। প্রাণীরা ভাবল, হয়তো ছোট হলেও টুনটুনির কথায় জেতার রাস্তা আছে। পরের সকালেই তারা পরিকল্পনা মতো কাজ শুরু করল। গজরাজ শক্ত হয়ে দাঁড়ালো, তার পিঠে শেরু, তার ওপর মন্টু। তিনজন মিলেই প্রায় অর্ধেক উচ্চতা অতিক্রম করল। মন্টু উঁচুতে লাফ দিয়ে চিৎকার করল, টুনটুনি, এবার তোমার পালা। টুনটুনি সেই মুহূর্তে দ্রুত উড়ে রংধনু পাহাড়ের চূড়ায় পৌঁছালো। তুলোর মতো নরম ঘুমন্ত মেঘের নাকে ঠোঁট দিয়ে সুরসুরি দিতেই মেঘ বিরক্ত হয়ে বিশাল এক হাই তুলল। কে রে আমার ঘুম ভাঙাচ্ছে? তারপর জোরে হাঁচি দিল। মেঘের সেই হাঁচির সাথে সাথে আকাশ ভরে গেল বৃষ্টিতে। শুকনো নদীতে জল ফিরে এলো। প্রাণীরা নেচে গিয়ে আনন্দে বলল, লাল্লাল্লা, বৃষ্টি এলো, ধন্যবাদ টুনটুনি। শেরু লজ্জা পেয়ে টুনটুনির কাছে এসে বলল, ক্ষমা করো ছোট্ট বন্ধু, বুঝেছি, ছোট হোক বা বড় সবাই সমান জরুরি। একসাথে থাকলেই আমরা জয়ী হই। সুন্দরপুর জঙ্গল আবার আগের মতো খুশিতে ঐক্যে ভরে উঠল।